অমানিশা, এবার আমি তোমার। হেমন্তের এক জ্যোৎস্না রাত, আমি আবার পুকুরের পাড়ে, অলি গলি পিছনে ফেলে আজ মিহি আসতে পারে। কথা দিয়েছে সে, বসবো দুজন আজকের এই মায়াবী সন্ধ্যায়। বাঁধানো নিকানো সিঁড়িতে আমি উচ্ছ্বসিত তারই অপেক্ষায়। চাঁদের সাথে আজ কিছু নক্ষত্র সঙ্গী তারা আমার পাশে। রাতের বাতাস ছুঁয়েছে আমাকে, ছড়িয়ে গেল দুর্বা ঘাসে। ঘাসে ঘাসে কথা হচ্ছে খুব, আমি একাকী বসে চুপচাপ। পুকুরের ধারে জোনাকিগুলো দেখাবে মিহিকে আসবার পথ। দূরে একটা ছাতিম গাছ দাঁড়িয়ে সারা গায়ে গন্ধ মেখে, তারই খানিক গন্ধ বাতাস দিয়েছে আমাকে খুব যত্ন করে। আমার মন হয়ে আসে ম্লান, মিহি কি তবে আসবে না আর? পুকুরের জলে মুখ দেখে চাঁদ, মেঘে জড়িয়ে কালো চুল তার। এরপর সময় আর একটু পেরোলে দূরের ঘাটে কে যেন আসলে, অতি ধীর তার চলা যেন বুঝি নূপুরের ছন্দ বাতাস ভাসালে। পুকুরের জলে তার প্রতিচ্ছবি, বড়ই ধূসর গাছের মতো। ধীরে ধীরে সে কলসি ডুবায়, ভিজালে পা খানিক অশান্ত। আমার মন হলো চঞ্চল, সন্দেহ ঘনায় শ্বাসে বিশ্বাসে। কথা ছিল তার এ ঘাটে আসবার, ভুল পথে আজ এলো কি সে? দাঁড়িয়ে শুধাই, মিহি এসেছো? নিঃশ্বাসে গভীর আমার হৃদয়। মেয়েটি হাসে খিলখিলিয়ে, আমি দিঘি, কিছু কি বলবে আমায়? নমস্কার, দীপঙ্কর।